নমস্কার বন্ধুরা, আমি হার্বাল লাইফের পক্ষ থেকে মিতালি গুপ্ত বলছি। আমি হার্বাল লাইফের প্রোডাক্ট নিয়ে ভীষণ ভালো আছি। এটা শুধু মোটা থেকে রোগা হওয়ার জন্য নয়, বাড়িতে আমাদের যে ডেলি লাইফের মেডিসিনগুলো চলে, গ্যাস, অম্বল, বুক জ্বালা, হাতে পায়ে ব্যথা, আরও অনেক কিছু ছোটো ছোটো রোগ, সেগুলোর থেকেও আমাদের কিন্তু দূরে রাখে। একদম ন্যাচারাল প্রোডাক্ট, আর এমনটাও নয় যে আমাদের সারা জীবন এগুলো খেয়ে চলতে হবে। যদি বেশ কিছুদিন এই হার্বাল লাইফ প্রোডাক্ট নিয়ে ওদের ডায়েটিশিয়ানের চার্ট অনুযায়ী চলা যায়, তাহলে বেশ তিন বছর বা ডিপেন্ড করে ম্যান টু ম্যান। আপনারা এমনও হয় যে অনেকে জাস্ট 3 মাস প্রোডাক্টটা নিয়েছে, তারপরে জাস্ট ওই ডায়েট চার্টটা নিয়ে বছরের পর বছর স্লিম ট্রিম হেলদি ভীষণ একটা ভালো লাইফ ইউজ